মনটা ফুলের মতোই সুন্দর শ্রাবণের। কুকুরের সাথে তার খুনসুটি ও দুষ্টুমিতে ফুটে ওঠে এক নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। আপনজনেরা শ্রাবণকে ছেড়ে চলে গেলেও আত্মার আত্মীয়র মতো পথশিশু শ্রাবণের সবচেয়ে কাছের সঙ্গী হয়ে উঠেছে দুটি কুকুর। গল্পটি জামালপুরের ইসলামপুরে এক ভবঘুরে কিশোর আর তার নির্বাক সঙ্গীর। শেরপুর জেলার সদর উপজেলার কুসুমহাটি এলাকার বাসিন্দা শ্রাবণ। তার দাবি, বাবা ও সৎমা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন। স্যান্ডেলিনা সো, রূপচর্চায় আভিজাত্য। সেই থেকেই ঠিকানাহীন শ্রাবণ আজ এখানে তো কাল ওখানে ঘুরে বেড়ায় তার সাথী কুকুর দুটিকে নিয়ে। আমার আব্বা আছে না, মোবাইল আছে না, মোবাইলে ভিডিও করে কয়ে দিছে আমার পোলা যেটা থাকো না করে মরো, আমার পোলা আর লাগবো না করে আমার আব্বা একটা বিয়ে করছে। ক্ষুধা লাগলে মানুষের দেওয়া খাবারই ভরসা, কিন্তু সেই খাবারও সে একা খায় না, ভাগ করে নেয় তার সঙ্গীদের সঙ্গে। নিজে না খেয়েও কখনো কখনো কুকুরগুলোর মুখে তুলে দেয় খাবার, কারণ তার বিশ্বাস সবাই ছেড়ে গেলেও এই সঙ্গীরা তাকে ছেড়ে যাবে না কখনোই। এক মাস আগের তো দেখতেছি কুত্তের সঙ্গে তার সম্পর্ক, কুত্তে নিয়েই উঠে বসে এবং কুত্তে নিয়েই খাওয়া দাওয়া করে, একই থালেই খাওয়া দাওয়া করে। এটাই আমরা মানচিত্র আসলে দিয়ে আইতাছি আজকে 1 মাস যাবত। রাত নামলে শহর যখন ঘুমিয়ে পড়ে তখনও জেগে থাকে সেই কুকুরগুলো, পাহারা দেয় তাদের একমাত্র মানুষ বন্ধুকে। কখনো ক্লান্ত শরীরে কুকুরকে জড়িয়ে ধরে বসে থাকে শ্রাবণ। তারা অবহেলার শিকার, তবুও একসাথে খুঁজে নিয়েছেন ভালোবাসার আশ্রয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, পথকুকুরের সঙ্গে এভাবে মিশলে থাকতে পারে স্বাস্থ্য ঝুঁকি, কারণ টিকা না দেওয়া কুকুরের মাধ্যমে জলাতঙ্কের মতো রোগ ছড়ানোর আশঙ্কা থাকে। পথশিশুটার সাথে কুকুরের যে সখ্যতাটা গড়ে উঠেছে, তো এর ভয়ানক দিকটা হচ্ছে যে কুকুরটা হচ্ছে বেওয়ারিশ, আর কুকুরটা বেওয়ারিশ হওয়ার কারণেই কুকুরটা জলাতঙ্ক রোগ বহন করতে পারে। এবং আমাদের সমাজে জলাতঙ্কের ম্যাক্সিমাম রোগী আপনি দেখবেন যে কুকুর থেকেই হয়। তো বেওয়ারিশ কুকুরের কারণে জলাতঙ্ক হওয়া অস্বাভাবিক কিছু না শিশুটার। আর পাশাপাশি এই ধরনের পথ শিশুদের আসলে সরকার, আমরা দাবি করব যে আসলে সরকার এই পথ শিশুদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করুক। আপনজন ছেড়ে গেছে, কিন্তু শ্রাবণকে ছেড়ে যায়নি পথ কুকুরগুলো। জামালপুরের ইসলামপুরে এক ভবঘুরে কিশোর আর তার নীরব সঙ্গীর গল্পে কষ্টও আছে নিঃস্বার্থ ভালোবাসাও। জান্নাতুল ফেরদৌস, কালবেলা।